তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো, তো আজকের এই প্রেসার বোর্ডটির সাউন্ড টেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। একটা ছোট্ট বক্স দেখতে পাচ্ছ, এই বক্সটায় এখন মোটামুটি প্লে করে বাজাচ্ছি তোমরা যাতে বুঝতে পারো। তো এর মিড পার্ট এবং টোন পার্টটা এই মুহূর্তে আমি টেস্টিং করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, বুঝতে পারবে তাহলে এর সাউন্ড কোয়ালিটিটা কীরকম আছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এই দুটোকে একদমই কন্ট্রোল করার জন্য একটা মাস্টার ভলিউম দেওয়া আছে। এবং এই মিড পার্টের ভলিউম যেটা আউটপুটের সঙ্গে যোগ করা আছে, মানে এইটা জাস্ট মিড পার্টের জন্য ভলিউম। তো বন্ধুরা, এর সাউন্ড কোয়ালিটি কীরকম আছে দেখলেন মিড পার্টের। এখন তোমাদের টোন পার্টটায় দেখতে পাচ্ছ, টোন পার্ট যে লেখা আছে, এই টোন পার্টের এর কীরকম রেসপন্স আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আর একটি কথা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, যাতে পরবর্তী নেক্সট ভিডিও করতে আমার মোটিভেশন পাওয়া যায়। তো অবশ্যই করবেন। এখন দেখে নাও এর সাউন্ড টেস্টটা। এখানে কোনো বেস যাবে না, জাস্ট টিউটার চালানোর জন্য। আর আমি এখানে একটা স্পিকার চালাচ্ছি, দেখতে পাচ্ছ। স্পিকারে চালানোর জন্য বোঝা যাচ্ছে না, যে টিউটার চালাও খুব ভালো হবে। এই যে বেসের সেকশনটা করা আছে দেখতে পারো, বক্স পার্ট লেখা আছে। এই বেসের সেকশানে যেসব ভলিউমগুলো আছে তার ফাংশনগুলো বলছি। এটা হচ্ছে ভলিউম, এটা দু ধরনের ব্যাস করা আছে, স্ট্রোক ব্যাস আর ভাইব্রেশন ব্যাস। তার সঙ্গে টোন আর মিড, যাতে সব রকম কাজ বক্সে করা যায়। এটা ছোটো সেট আপ বাজানোর জন্য করা হয়েছে। ভলিউমটা দিচ্ছি। এবার তোমাদের দেখাবো এই যে টোনটা দিচ্ছি, মিডটা দিচ্ছি একটু। অনলি বেস, এই পারপাসে এই ভলিউমটা করা আছে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত থাকলো ভিডিওটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে থাকুন। আশা করি এরপর থেকে কন্টিনিউয়াসলি ভিডিও আসবে। কিছু কারণের জন্য ভিডিও আসতে দেরি হচ্ছে, এরপর থেকে আরও ভালো কোয়ালিটির ভিডিও আনার আমি চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।